মাসে জোড়াসাঁকো ভবনে পাঠ ও নৃত্যগীত সহযোগে সাতমোচন প্রথম অভিনীত হয়। গন্ধর্ব সৌরসেন এবং তার প্রেয়সী মধুশ্রী, তাদের ভালোবাসার যাত্রা শুরু হয় স্বর্গলোকে। সেদিন তার প্রেয়সী মধুশ্রী গেছে সুমেরু শিখরে সূর্য প্রদক্ষিণে। সৌরসেনের বিরহী চিত্ত ছিল উৎকণ্ঠিত, অনুমোদনে তার মৃদঙ্গের তাল গেল কেটে। নৃত্যে উর্বশীর স্বামী পড়ল বাধা, ইন্দ্রাণীর কপল উঠল রাঙা হয়ে। মধুশ্রী ইন্দ্রাণীর পাদপীঠে মাথা রেখে পড়ে রইল, বললেন, ঘটিও না বিচ্ছেদ দেবী, গতি হোক আমাদের একই লোকে, একই দুঃখ ভোগে, একই অবমাননায়। সূচি সকরুণ দৃষ্টিতে ইন্দ্রের পানে তাকাল। ইন্দ্র বললেন, তথাস্তু, যাও মর্তে, সেখানে দুঃখ পাবে, দুঃখ দেবে, সেই দুঃখে ছন্দপাতন অপরাধের ক্ষয়। স্খলিত ছন্দ সুরসভার অভিশাপে গন্ধর্বের গৃহশ্রী হল বিকৃত। করুণেশ্বর নামে তার জন্ম হল গান্ধার রাজগৃহে। সঙ্গে এনেছে অরুণেশ্বর, যৌবনে তার তাপ উঠল প্রবল। যাইবি ভাবরে
ছায়া দোলে নারী ছায়া দোলে ছায়া দোলে দিবা নিশি হরি মোরে মোরে জাগরণে যাইনি ভাবরি পাখি হতে ঘুম নীলহরি নীলহরি মোরে মোরে জাগরণে যাইনি ভাবরি। তাপার্থ মন খুঁজে বেড়ায় অনাবৃষ্টিত তৃষ্ণার জল, বিনা করে নিয়ে গান করে। কেমন করে কমলিকার ছবি এসে পড়ল গান্ধারের রাজ অন্তঃপুরে। মনে হলো যা হারিয়েছিল এই জন্মের আড়ালে তাই যেন ফিরে ধরা দিল অপরূপ স্বপ্নরূপে। ছবি খালি দিনের চিন্তা রাতের স্বপ্নের পরে আপন ভূমিকা রচনা করলে। কি কেবলি ছবি শুধু পথে লেখা ওই যে শুধু নিহারিকা যারা করে আছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী গ্রহ তারারবি। তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি। তুমি কি কেবলি ছবি? নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যেথায় আজিকা শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল আর নিখিল তোমাকে পেয়েছি আজ অন্তরের মিল। নাহি জানি কেহ নাহি জানি তবু সুর বাজে মোর গানে। গভীর অন্তরে তুমি কবি, নও ছবি নও ছবি নও শুধু ছবি। তুমি কি কেবলি ছবি? রাজা লিখলেন চিঠি চিত্ররূপিণীর উদ্দেশ্যে, লিখলেন দিলে পড়া
বিবাহ প্রস্তাব শুনে রাজা বললেন, আমার কন্যার দুর্লভ ভাগ্য। সখীরা রাজকন্যাকে গিয়ে বললে, বাজিবে সখী বাঁশি বাজিবে, নয় রাজরিতে রাজিবে, বাজিবে সখী বাঁশি বাজিবে, বচন রাশি রাশি কোথা যে যাবে ভাসে, বচন রাশি রাশি কোথা যে যাবে ভাসে, অধরে রাজহাসি সাজিবে, বাজিবে সখী বাঁশি বাজিবে, নয়নে আঁখি জল করিবে চলো চলো, নয়নে আঁখি জল করিবে চলো চলো, সুখ বেদনা মনে বাজিবে, মরবে মুরছিয়া মেলাতে যাবে হিয়া, মরবে মুরছিয়া মেলাতে যাবে হিয়া, সেই চরণ যুগ রাজিবে, বাজিবে সখী বাঁশি বাজিবে। চৈত্র পূর্ণিমার পুণ্য তিথিতে শুভ লগ্ন। সেই বিবাহ রাত্রে দূরে একলা বসে রাজার বুকের মধ্যে রক্ত ঢেউ খেলে উঠল। কেবলই তার মনে হতে লাগলো লোকান্তরে কার সঙ্গে এইরকম জ্যোৎস্না রাত্রে সে যেন এক দোলায় তুলেছিল। তুলে যাওয়ার কুহেলিকার ভিতর থেকে পড়েছে বলে একটা পথ তার মনে গঞ্জরিয়া উঠছে, ফুললা ফুললা ফুললা।
রাজার অশ্রিত আহ্বান সঙ্গে করে সখীরা দূরদৃষ্ট বন্ধু আহ্বান গান গাইত। তোমার আনন্দ ওই গো তোমার আনন্দ এলো দ্বারে এলো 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 গো গো পুরবাসী গো পুরবাসী তোমার আনন্দ ওই গো তোমার আনন্দ এলো দ্বারে এলো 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 গো পুরবাসী
জ্বলে না, ঘর থাকে অন্ধকার। সেই ঘরে প্রতি রাত্রে স্বামীর কাছে বধূ সমাগম। কমলিকা বলে, প্রভু তোমাকে দেখবার জন্য আমার দিন আমার রাত্রি উৎসুক, আমাকে দেখা দাও। এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, দুঃখ সুখে তোলে এসো, প্রাণের হৃদয়ে এসো, দুঃখ সুখে তোলে রাজা বলে, আমার গানেই তুমি আমাকে দেখো, আগে দেখে নাও অন্তরে, বাইরে দেখবার দিন আসবে তারপরে, নইলে ভুল হবে, ছন্দ যাবে ভেঙে। কোথায় রে দূরে যায় রে উড়ে, হায় রে হায় হায় রে হায়, তোমার চক্কর বনের পাখি বনে পালায়, হায় রে হায় হায় রে দূরে যায় রে উড়ে। হৃদয়ে যাবে মনোরমে বাজবে বাঁশি, তখন আপনি সেধে ফিরে কেঁদে করবে ফাঁসি। হৃদয়ে যাবে মনোরমে বাজবে বাঁশি, তখন আপনি সেধে ফিরবে কেঁদে করবে ফাঁসি। তখন বুঝবে তারা ঘুরিয়া মরা বৃথা কোথায়, পাহাড়ি সে আঁখি বনের পাখি বনে পালায়, হায় রে হায় হায় রে দূরে যায় রে উড়ে। অন্ধকারে বীণা বাজে, অন্ধকারে গান্ধর্বী কলার নৃত্যে বধূকে বর প্রদক্ষিণ করে। সেই নৃত্য করা নির্বাসনের সঙ্গিনী হয়ে এসেছে তার মর্তদেহে। মৃত্যুর বেদনার আমির পক্ষে আঘাত করে। নিশীথ রাত্রে সমুদ্রে জোয়ারে তার ঢেউ যেমন লাগে তত দূরে, কষ্টতে ধ্যান প্লাবিত করে। একদিন
একদিন রাত্রে তৃতীয় প্রহর সুতারা পূর্ব গগনে কমলিকা তার সুগন্ধি এলো চুলে দিলে রাজার দুই পা ঢেকে বললে, আদেশ করো, আজ উষার প্রথম আলোকে তোমায় প্রথম দেখব, নইলে আমি বিদায় নিয়ে যাই, রেখে যাই আমার কান্না এই অন্ধকারের বুকে, যতক্ষণ না আমাকে ফিরে ডেকে আনো তোমার আলোর সভায়। আমি এলে তোমার দ্বারে, আমি এলে ডাক দিলে অন্ধকারে, হারে আমি এলে তোমার দ্বারে, আমি এলে আঙুল ধরে তোমার দারে আমি তবে যাবার আগে এখান থেকে এইক্ষণ ভারি যাবো রে, তবে যাবার আগে এখান তোমার দারে আমি ডাক দিলে অন্ধকারে, হারে আমি তোমার দারে আমি। রাজা বললে, প্রিয়ে, না দেখার নিবিড় মিলনকে নষ্ট করো না এই মিনতি। এখনো তুমি অন্য মনে আছো, শুভ দৃষ্টির সময় তাই এলো না। আনমনা আনমনা তোমার কাছে আমার মাঝে ভালো খালি আনমনা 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 বার্তা আমার ব্যর্থ হবে, সত্য আমার উঠবে কবে, তোমার মন জানবো না আনমনা আনমনা লগ্ন যদি হয় নূপুর মাঝে নয়ন তোমার মগ্ন যত কালো আলোর মাঝে দেব তোমার শান্ত সুরে সান্ত্বনা আনমনা আনমনা। মহিষী বললে, প্রিয় প্রসাদ থেকে আমার দুই চক্ষু চিরদিনই কি থাকবে বঞ্চিত? অন্ধতার চেয়ে এই যে বড় অভিশাপ। অভিমানী মহিষী মুখ ফেরাল। রাজা বললে, কাল চৈত্র সংক্রান্তি, নাগ কিশোরের বনে নিভৃতে
সখাদের সঙ্গে আমার নৃত্যের দিন। প্রাসাদ শিখর থেকে দেখো যে মহিষী দীর্ঘ নিঃশ্বাস বললে, চিনব কি করে? রাজা বললেন, যেমন খুশি কল্পনা করে নিও, সেই কল্পনাই হবে সত্য। আবার নিলাম। মহিষী বললে, দেখলেন নাচ, যেন মঞ্জরিত শাল তরুশ্রেণীতে বসন্ত বাতাসে অধৈর্য, যেন চন্দ্রলোকের শুক্লপক্ষী লেগেছে তুফান। কেবল একজন কুশ্রী কেন রসভঙ্গ করলে, ও যেন রাহুর অনুচর, কি গুণেও পেল প্রবেশের অধিকার। রাজা স্তব্ধ হয়ে রইল। তারপরে উঠল গে
অসুন্দরের পরম বেদনায় সুন্দরের আহ্বান। সূর্যরশ্মি কালো মেঘের ললাটে পড়ায় ইন্দ্রধনু তার লজ্জাকে সান্ত্বনা দেবার তরে। মর্তের অভিশাপে স্বর্গের করুণা যখন নামে, তখনই তো সুন্দরের আবির্ভাব। প্রিয়তমে, সেই করুণায় কি তোমার হৃদয়কে কাল মধুর করেনি? না মহারাজ, না। না বলে মহিষী দু হাতে মুখ ঢাকলে। রাজার কণ্ঠে সুরে লাগলো অশ্রুর ছোঁয়া। বললে, যাকে দয়া করলে যে তো তোমার হৃদয় ভরে, তাকে ঘৃণা করে কেন পাথর করলে মনকে? রসবিকৃতির পীড়া সইতে পারিনি। বলে মহিষী উঠে পড়ল আসন থেকে। রাজা হাত ধরে বললে, একদিন সইতে পারবে আপনারই আন্তরিক রসের দাক্ষিণ্যে, কুশ্রীর আত্মত্যাগে সুন্দরের সার্থকতা। ভ্রুকুটিল করে মহিষী বললে, অসুন্দরের জন্য তোমার এই অনুকম্পার অর্থ বুঝিনি। ওই শোনো, উষার প্রথম কোকিলের ডাক, অন্ধকারের মধ্যে তার আলোকের অনুভূতি। আজ সূর্যোদয় মুহূর্তে তোমার প্রকাশ হোক আমার দিনের মধ্যে, এই আশায় রইলেন। মহিষী স্তব্ধ হয়ে রইল। রাজা বললে, আচ্ছা, কথা তোমার রাখবো, কিন্তু তাতে ইচ্ছা তোমার পূর্ণ হবে না। জ্বলে উঠল আলো, আবরণ গেল ঘুচে। দেখা হলো, টলি উঠল যুগলের সংসার। কি অন্যায়, কি নিষ্ঠুর বঞ্চনা! বলতে বলতে কমলিকা ঘর থেকে ছুটে পালিয়ে গেল। তাকে ডাক দিলে রাজার জগৎ থেকে। না যেও না, যেও না। কথা রাখো, কথা রাখো, না যেও না, যেও না। আজো বকুল আপন হারা, হায় রে ফুল ফোটানো হয়নি সারা, সাজি হরিণী। পথিক থাকো, থাকো, না যেও না, যেও না। গেল বহু দূরে, বনের মধ্যে মৃগার জন্য যে নির্জন রাজগৃহ আছে সেইখানে। কুয়াশায় সুতারার মতো লজ্জায় সে আচ্ছন্ন। রাত্রি যখন 2 প্রহর, আধুক্ষণে শুনতে পায় এক বিনাধ্বনির আর্ত রাগিনী। স্বপ্নে বহু দূরের আভাস আসে, মনে হয় এই সুর চিরদিনের চেনা। চিরবিরহের সঞ্চিত অশ্রু বুকের মধ্যে উছিয়ে ওঠে। সখী, আধারে
মানুষ ছায়ের মতো নাচে তাকে চোখে দেখিনি, তার হৃদয় দেখি। জনশূন্য দেওদার বনের দোলায়িত শাখায় যেন দক্ষিণ সমুদ্রের হাওয়া হাহাকার। রানী মনে ভাবে যখন সে কাছে এলো তখন ছিল কৃষ্ণ সন্ধ্যা, যখন চাঁদ উঠল তখন তার মালাখানি রইল, সেই রইল না। যখন কোন হতাশের বিরহ তার বিরহ জাগিয়ে তোলে, কোন রাত জাগা পাখি নিস্তব্ধ নীরের পাশ দিয়ে উহু করে উড়ে যায়। তার পাখার শব্দে ঘুমন্ত পাখির পাখা উৎসুক হয়ে ওঠেছে। বিনায় বাজতে থাকে কেদারা, বেহাত বাজে কালানরা। আকাশে আকাশে তারাগুলি যেন তামসী তপস্বীর নীরব জপ। বিনা ভারী যেন আজ আর বাইরে নেই, এসেছে তার অন্তরের তন্তুতে তন্তুতে। সখিও বুঝে বাসে বাজে, সখিও বুঝে বাসে বাজে, সখিও বুঝে বাসে বাজে। মনো মাঝে কি
ত্রস্ত তার বেণী, ত্রস্ত তার দুঃখ। বিনার গুঞ্জরান আকাশে মেলে দেয় অন্তহীন অভিসারের পথ। রাগিনী বিছানো সেই শূন্য পথে বেরিয়ে পড়ে তার মন। কার দিকে? দেখার আগে যাকে চিনেছিল, দেখার পরে যাকে ভুলেছিল, তার দিকে। একদিন নীল ফুলের গন্ধ অন্ধকার ঘরে নিয়ে এলো অনির্বাচনের আবর্ধন। মহিষী দাঁড়ালো বিছানা ছেড়ে বাতায়নের কাছে। নিচে সেই ছায়ামূর্তির নাচ, বিরাগের সেই মৃদুলা। মহিষীর সমস্ত দেহ কম্পিত, ঝিল্লি ঝঙ্কৃত রাত। কৃষ্ণপক্ষের চাঁদ দিগন্তে, অস্পষ্ট আলোয় অরণ্য কথা কয় যেন স্বপ্নে। বোবা বনের ভাষাহীন বাণী লাগলো মহিষীর অঙ্গে অঙ্গে। কখন নাচ আরম্ভ হলো সে জানে না। এই নাচ কোন জন্মান্তরে, কোন লোকান্তরে। বিনায় বাজে পরজের বিহ্বল বীর। কমলিকা আপন মনে বলে, ওগো কাতর, ওগো হতাশ, আর ডেকো না, আর দেরি নেই, দেরি নেই। কৃষ্ণপক্ষের চাঁদ ডুবেছে অমাবস্যার তলায়। আঁধারের ডাক গভীর। রাজমহিষী উঠে দাঁড়িয়ে বলে, যাবো আজ, আর ভয় করিনি আমার দৃষ্টিকে। পথের শুকনো পাতা পায়ে পায়ে বাজিয়ে দিয়ে গেল সে অসহ্য তলায়। সেখানে বীণা বাজছে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে। আসে কোন তরুণ শান্ত, উড়ে বসনাঞ্চল প্রান্ত। আসে কোন তরুণ শান্ত, উড়ে বসনাঞ্চল প্রান্ত। আলোকের নৃত্যে বরান্ত, মুখরিত ধীর আনন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে। অম্বর প্রাঙ্গণ মাঝে, ঈশ্বর মন্দির গুঞ্জে। অস্ফুট শীতালে বাজে, করতালি পল্লব পুঞ্জে। তার পদ পরশন আশা, দিনে দিনে অর্পিল ভাষা। আমার পদ পরশন আশা, দিনে দিনে অর্পিল ভাষা। সমীরণ বন্ধন হারা, মন গন্ধে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে। বিভা থামলো। মহিষী থমকে দাঁড়াল। রাজা বললে, ভয় করো না প্রিয়ে, ভয় করো না। গলার স্বর জলে ভরা মেঘের দূর দূর
কিছু ভয় নেই আমার, জয় হলো তোমার। এই বলে মহিষী আঁচলের আড়াল থেকে প্রদীপ বের করল। ধীরে ধীরে তুলে ধরল রাজার মুখের কাছে। কণ্ঠ দিয়ে কথা বেরোতে চায় না, পলক পড়ে না চোখে। বলে উঠল, প্রভু আমার, প্রিয় আমার, এ কি সুন্দর রূপ তোমার।